গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আমি হলাম সৌম্য আর তোমরা দেখছো সৌম্য মোটো ব্লগস। তো তোমরা যদি ভালো না থাকো আজকের এই ভিডিওটা দেখে তোমরা ভালো হয়ে যাবে, আমি কথা দিলাম। তার কারণ আজকে আমি যাচ্ছি গোপ্রো কিনতে, তোমাদের ভাই যাচ্ছে গোপ্রো কিনতে। হ্যাঁ, আমার মতো একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলের কাছে গোপ্রো কেনা অনেকটাই বড় ব্যাপার। তো তার জন্য একটু টাইম লেগে গেল, একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা যেইভাবে ভালোবাসা দিয়েছো তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ঠিক এক বছর এইরকম ফোন থেকে মোটো ব্লগিং করার পর আজকে আমার কাছে সেই দিনটা এসছে যে আজকে আমি একটা গোপ্রো কিনতে যাব। তোমাদের ভালোবাসা, আমার বাবা মার ভালোবাসা, আমার বন্ধুদের ভালোবাসা ছাড়া এইসব তো আমার কাছে স্বপ্নই থেকে, তো সেই স্বপ্নটা আজকে আমার কাছে পূরণ হতে চলেছে। মানে আমি তোমাদের কীভাবে বলে বোঝাবো সেটা আমার কোনো আজকে আর ভাষা নেই যে আমি কীভাবে বলে বোঝাবো আর আজকে আমি কতটা পরিমাণে খুশি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আই হোপ তোমাদের ভালো লাগবে। আমি তাড়াতাড়ি রেডি হইনি, আর আজকের ভিডিওটা কোনো মোটো ব্লগিং ভিডিও হবে না। আজকের ভিডিওটা কী হবে সেটা তো তোমাদের আমি বললামই। আজকে আমি ট্রেনে করে যাব গোপ্রোটা আনতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। খারাপ হয়ে যাচ্ছে 20 minutes later. চলে এসেছি প্রফেশনালে, আর এখান থেকে আমি গোপ্রো হিরো8টা নেবো। চলো কত দাম কী দিচ্ছি সবই তোমাদের একটু ঘুরে রাখবো। GoPro Hero8 का प्राइस बोलिए ना एक बार बिल के साथ। ठीक है। इसका 5 से स्टार्ट हुआ, इसका बुनियाद जो 4 to 5 जो घर है सबसे पहले খারাপ চলছে না। তো গুরু ফাইনালি ফুল সেট আপ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে ক্যামেরাটা আর কি গার্ড পার্ট সব লাগিয়ে দিয়েছে এখানে। তো সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, গোপ্রোটাও কেনা হয়ে গেছে, আর এখন আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো গুরু
কালকে আমি ছটা 6:30 নাগাদ বাড়ি চলে এসেছি। তো তারপর খুব টায়ার্ড লাগছিল, তাই আর তোমাদের ক্যামেরাটা আমি আনবক্সিং করে দেখাইনি। এখন আমি ক্যামেরাটা তোমাদের আনবক্সিং করে দেখাবো, কত টাকা দাম নিয়েছে, কোন দোকান থেকে নিয়েছে, সব কিছু বলবো। তো তার জন্য কি ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আই হোপ তোমাদের ভালো লাগবে। A to Z আমি তোমাদের শেয়ার করছি ভিডিওটাতে। তো চলো আনবক্সিং করা যাক, তারপরে আমি তোমাদের আমার সব। তো গুরু দেখতে পাচ্ছ আমার সামনে আমার সেই স্বপ্নটা, যেটার জন্য আমি দীর্ঘ 1 বছর কষ্ট করে গেছি। আর 1 বছর ঠিক আমি হেলমেটের মধ্যখানে ফোন দিয়ে ভিডিও করেছি। আর কতটা পরিমাণে খুশি আমি এই গোপ্রোটা কেনার পর তোমাদের তো আমি বলে বোঝাতে পারবো না। শুধু এখন এই গোপ্রোটাই কিনেছি, আর তোমাদের এটা এখন আমি আনবক্সিং করে দেখাবো। আর এটা আমি কীভাবে কলকাতা থেকে গিয়ে নিয়েছি, কোন দোকান থেকে নিয়েছি, সেটা তোমরা সবই দেখেছো। কত টাকা দাম নিয়েছে না নিয়েছে আমি এই ভিডিওতে তোমাদের সব বলবো। তার জন্য কী করতে হবে, তোমাদের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে, আই হোপ তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গোপ্রোটার সাথে আমি নিয়েছি আর একটা মেমোরি কার্ড নিয়েছি, আর নিয়েছি এই কেসটা, উলানজির এই কেসটা নিয়েছি। তো এই কেসটার দাম নিয়েছে 800 টাকা মতন। আর ক্যামেরাটার দাম নিয়েছে আমার 27,000 টাকা বিল দিয়ে। আর উইদাউট বিলে তোমরা নিতে পারো, ওখানে উইদাউট বিলে নিলে 25,000 টাকার মধ্যে হয়ে যাবে, কিন্তু কোনো ওয়ারেন্টি কিছু পাবে না। আর আমি বিল দিয়ে নিয়েছি, কারণ 2 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে তার জন্য। তো এবার এটা আনবক্সিং করা যাক। তো দেখো আনবক্সিংটা, এখানটার সিলটা যদিও বা কালকে যখন আমি দোকান থেকে নিয়েছি তখন কেটে নিয়েছি, তার জন্য আর তোমাদের আমি দেখাতে পারলাম না। এবার আছে ও দেখো, শুধু দেখো একবার, এই জিনিসটার জন্যই তো এতদিন কষ্ট করে যাওয়া। তো চলো দেখা যাক এবার এর ভিতরে কী কী দিয়েছে। ফার্স্টে বাস্কটা খোলার পরেই দেখা যাচ্ছে সেই ভালোবাসাটা, এই যে GoPro Hero8 ব্ল্যাক দেখতে পাচ্ছ তোমরা। এর সাথে কি কি দিয়েছে চলো দেখা যাক। এর সাথে দিয়েছে এখানে একটা স্টিকারের মতো কিছু দিয়েছে। হ্যাঁ, এখানে দুটো স্টিকার দিয়েছে যেগুলো আমি হেলমেটে লাগাবো, দেখো। আর এখানে একটা দিয়েছে, একটা বই দিয়েছে ম্যানুয়ালের, ইউজার গাইডের জন্য। আর এখানে দিয়েছে চার্জার কেবল দেখতে পাচ্ছ। আর এখানে দুটো মাউন্ট দিয়েছে, এই যে এখানে দুটো মাউন্ট দিয়েছে। আর একটা লক দিয়েছে আই থিঙ্ক, এই যেখানে একটা লক দিয়েছে, থাক ওটা বার করা যাচ্ছে না এখন। আর মেন যে জিনিসটা সেটা হচ্ছে এই যে এটা GoPro Hero8 ব্ল্যাক। ওহো মাই গড, লুকটা দেখো। হ্যাঁ, আর আমি কালকে যখন নিয়েছি এই যে এখানে গ্লাস এগুলো লাগিয়ে নিয়েছি। তো চলো এবার তোমাদের সামনে আমি অন করে দেখাচ্ছি একবার। ফার্স্ট লুক, ও মাই গড। তো গুরু তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরাটা এখন অন হয়ে গেছে। আর ক্যামেরাটা ধরে আমি একটা অসাধারণ ফিল পাচ্ছি, কি বলবো। কতদিনকার স্বপ্ন যখন এরকম সত্যি হয়, আর হাতে নিয়ে যখন ভিডিও বানাই। আমি গোপ্রোটা নিয়েছি মেট্রো গলির প্রফেশনাল বলে একটা দোকান থেকে। তো দোকানটায় আমি গেলাম, ওখানে অনেক দোকানে আমি ঘুরেছি, কিন্তু কোনো দোকানে Hero8 পাওয়া যাচ্ছিল, কোনো দোকানে Hero8 পাওয়া যাচ্ছিল না। আবার যে সমস্যাটা হচ্ছিল, কোনো দোকানে বলছে তোমাকে বিল ছাড়া নিতে হবে, বিল ছাড়া নিলে একটা এক্সট্রা ব্যাটারি আর একটা চার্জার দেবে। কিন্তু আমি যে ঠিক করেছিলাম বিল ছাড়া আমি নেবই না, আমি বিল দেওয়াই নেব। তোমরা চাইলে বিল ছাড়াও নিতে পারো, বিল ছাড়া নিলে কোনো সমস্যা নেই, শুধু একটা জিনিসই তোমরা ওয়ারেন্টিটা পাবে না। তার জন্য আমার ওয়ারেন্টিটা দরকার বলে আমি বিল দেওয়াই নিয়েছি। আর বিল ছাড়া আর বিল দেওয়ার মধ্যে আর কোনো ফারাক নেই। বিল ছাড়া নিলে তোমার 3 থেকে 4,000 টাকা মতো দাম কম হয়ে যায়। ওই তো তোমরা তো ক্যামেরাটার আনবক্সিং ভিডিওটা দেখেই নিয়েছো। এবার একটু চলো ফাঁকার দিকে যাই, আর GoPro থেকে একটা ভিডিও রেকর্ড করি, দেখি কেমন আসছে ভিডিওটা, তোমাদের মধ্যে শেয়ার করি ভিডিওটা। চলো একেবারে GoPro মোডে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো পুরো আমি এখন চলে এসেছি মোটো ব্লগিং সেটআপে আমার নতুন GoProর সাথে টেস্ট করার জন্য যে কেমন হচ্ছে মোটো ব্লগিং ভিডিওটা। হ্যাঁ, আমি একটু আগেই বেরিয়েছিলাম মোটো ব্লগিং ভিডিও করার জন্য, কিন্তু আমি ভিডিও তো কথা তো বলে গেছি, কিন্তু আমি ভিডিও মোড অন করতেই ভুলে গেছি। ফার্স্ট টাইম নতুন তো তার জন্য এইসব প্রবলেমগুলো একটু আধটু হচ্ছে। তো আস্তে আস্তে এইসব প্রবলেমগুলো ঠিক হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা কত সুন্দর। তো মনে হচ্ছে আমার উপরে, কী বলবো, দেখো উপরের ডিজাইনটা, আমি যত সামনে এগোচ্ছি ওটা মনে হচ্ছে আরও পিছিয়ে যাচ্ছে। বেশ এমন হতো ওইটাকে কোনো একটা সময় গিয়ে দেখতে পারতাম, মানে একটা মন খুলে। তোমরা আই থিঙ্ক দেখতে পাচ্ছ যে সামনের ওয়েদারটা কতটা সুন্দর। আর হ্যাঁ, আজকের পিকচার কোয়ালিটিটা কেমন, আশা করি যে আগের থেকে অনেক বেটার হয়ে গেছে পিকচার কোয়ালিটি। হ্যাঁ,
ভয়েসটা হয়তো একটু খারাপ লাগছে, কারণ আমার এখনও মাইক অ্যাডাপ্টারটা কেনা হয়নি, এর জন্য হয়তো ভয়েসটা একটু খারাপ লাগছে। আই হোপ তাড়াতাড়ি ভয়েস অ্যাডাপ্টারটা কেনা হয়ে যাবে আর ভয়েসটাও আগের থেকে অনেক বেটার হয়ে যাবে, মানে এখনকার থেকে অনেক বেটার হয়ে যাবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ফার্স্ট টাইম এরকম হেলমেটে, তাও আবার গোপ্রো লাগিয়ে ভিডিও করার ফিলিংটা কী বলবো, জাস্ট অন্যরকম, তো কিছু বলার কথাই না। দারুণ একটা অনুভূতি, দারুণ। অন আছে কি এবার অন আছে ক্যামেরা। তো আজকের ভয়েসটা কেমন আছে তোমরা প্লিজ একটু আমাকে নিচে কমেন্ট করে জানিও। তো খুব তাড়াতাড়িও আমি অ্যাডাপ্টারটা কিনে নিচ্ছি, আর আশা করি তারপর থেকে তো ভয়েস কেমন হবে তোমরা বুঝতে। তো তোমরা আজকের ভিডিওটা পুরোটা দেখলে, আই হোপ তোমাদের খুব খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে কি করতে হবে তোমরা তো নিশ্চয়ই জানো, হ্যাঁ সেটাই করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার সাথে এইভাবে ভিডিওর সাথে আমার জুড়ে থাকো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা মোটর ব্লগিং ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, অ্যান্ড রাইট সেফ, টাটা। আবার দেখা হচ্ছে কিন্তু খুব তাড়াতাড়ি।